বটুক দা একজন অতিসাধারণ মানুষ, তবে তার মাথায় অতিরিক্ত বুদ্ধি গিজগিজ করে, যদিও সেটা বাস্তবে প্রয়োগ করতে গেলেই সর্বনাশ হয়ে যায়। তিনি থাকেন কলকাতার এক পুরনো দোতলা বাড়িতে। রাতে ঘুমানোর আগে বটুক দা বাথরুমে ঢুকলেন দাঁত মাজতে। হঠাৎ বালোটা নিভে গেল। অন্ধকারে দাঁতে ব্রাশ নয়, ভুল করে টুথপেস্টে ফেসওয়াশ দিয়ে ফেললেন। মুখ থেকে ফেনা উঠছে, বটুক দার মুখও ফেনিল। তিনি চিৎকার করে বললেন, এইটা কি হরর সিনেমা না ফ্যামিলি ড্রামা? পরদিন সকালে তিনি সিদ্ধান্ত নিলেন নিজেই বাল্ব পাল্টাবেন। চেয়ারে উঠে বাল্ব খুলতে গিয়েই ধপাস করে পড়ে গেলেন বালতির ভেতর। বউ ছুটে এসে বলল, তুমি বাল্ব পাল্টাতে গেলে না বালতিতে সাঁতার কাটতে? বটুক দা বললেন, এই জগতে দাঁড়িয়ে বাল্ব লাগানো যেমন কঠিন, জীবনও তেমনি জটিল। অবশেষে ইলেকট্রিশিয়ান এল। 50 টাকায় বাল্ব লাগিয়ে চলে গেল। বটুক দা তাকিয়ে রইলেন বাতির দিকে, অহংকার ভেঙে গিয়েছে, কিন্তু মুখে বললেন, আমি ইচ্ছে করেই ওকে কাজটা দিলাম, ট্যালেন্ট সাপোর্ট করতে হয়।